সামনে 21শে ফেব্রুয়ারি শহীদদের স্মরণ করে এই কবিতাটি পাঠ করছি। শহীদ স্মরণে সেদিনও পূব আকাশটা লাল করে রাঙা সূর্য উঠেছিল, থোকায় থোকায় লাল ফুল সেজে উঠেছিল শিমুলা পলাশ গাছগুলি। সেদিন ছিল 21শে ফেব্রুয়ারি। ওরা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল, ওরা চেয়েছিল আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর আর বিদ্রোহী নজরুলকে আমাদের মন থেকে মুছে দিতে। প্রতিবাদে গর্জে উঠেছিল রফিক, সালাম, বরকত আর জাব্বার। ভয় পেয়ে গেছিল মানবতার শত্রুরা, বুলেটে ঝাঁচড়া করে দিয়েছিল চারটি তরুণ তাজা প্রাণ। ভাষা শহীদদের রক্তের সাথে ভেসে গিয়েছিল, লাল হয়ে গেছিল বাংলার রাজপথ। পৃথিবীর মানুষ বিশ্বে হতবাক হয়ে গেছিল। বরকতের রক্তে চারিদিকে যে লালে লাল, এত লাল দেখে লাল পলাশ, লাল শিমুল্লা বুঝে সেদিন লজ্জা পেয়েছিল। শহীদের রক্তে সিক্ত হলো বাংলার মাটি, সিক্ত হলো বাংলার ভাষা। বাঙালি জাতি চিরঋণী হয়ে থাকলো তোমাদের কাছে। এদিন যে কোনোদিনই শোধ হবার নয়। সেদিন কেঁদেছিল বরকত, রফিক, সালাম আর জব্বারের মা, কেঁদেছিল বাঙালি জাতি। আজ নতজনে হয়ে বলছে বাঙালি জাতি, ওগো শহীদের মা তোমরা কেঁদো না গো, তোমরা কেঁদো না গো, তোমরা কেঁদো না শহীদের মা। তোমাদের সোনার ছেলেদের নাম যে আমার হৃদয় চিরকাল লেখা হয়ে থাকবে। আজ আবার এসেছে 21শে ফেব্রুয়ারি। লাখো লাখো মানুষ লাল শিমুল, লাল পলাশের মালা নিয়ে এগিয়ে চলেছে তোমাদের সমাধির দিকে। ওই দেখো ফুলে ফুলে ছেয়ে গেছে তোমাদের সমাধি। রফিক, সালাম, বরকত, জব্বার, তোমরা শান্তিতে ঘুমাও বন্ধু, শান্তিতে ঘুমাও। তোমাদের আমরা ভুলিনি শহীদ, কখনো ভুলবো না। নমস্কার। নেতাজিকে স্মরণ করে যে কবি সম্মেলন, সেই কবি সম্মেলনে প্রথম কবিতা বিছানা। বিছানার প্রতিটি রোমে রোমে জড়িয়ে আছে অনেক মানুষের স্পর্শ আর অনুভূতির স্মৃতি। জড়িয়ে আছে আশা, আকাঙ্ক্ষা, হাসি, কান্না, জন্ম থেকে মৃত্যুর কত না টানাপোড়েনের কাহিনী। জীবনে মধুর ও পবিত্র সন্ধিক্ষণে নীড় বাঁধা প্রেমিক প্রেমিকার, উন্মাদনায় উত্তাল সমুদ্রে ঢেউয়ের মতো কাঁপতে থাকা এই রহস্যময় অন্তরঙ্গতা শাশ্বত সুন্দর। প্রসব বেদনা উপেক্ষা করে মায়ের আনন্দাশ্রু, শিশুর প্রথম কান্না শুনে ইহ জগতের প্রবেশ পথ এই বিছানা, আবার পরপারের দিশা দেখানোর সাক্ষীও। ঝরে ঝরে পড়ে কত আর্তনাদ, বেদনার হতাশা, চিরতরে হারানো আনন্দকে আবার ফিরে পাওয়া, সব মিলেমিশে আছে বিছানার সাথে। এই বিছানা যেমন সুখ ও স্বপ্নের এক আধার, তেমনি অসুস্থ যন্ত্রণা কাতর দুস্থের শেষ আশ্রয়স্থল। যে সমস্ত কবি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা পাঁচধারা কালচারাল ফোরামের পক্ষ থেকে প্রত্যেককে শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার জানাই। আমি আমার কবিতা ঝরে যায় শৈশব। ওদের কেউ বলে দেয়নি চাঁদের গ্রহণ লাগে কেন, সূর্যের আলোকবর্ষ থেকে কিরণ এসে পড়েনি ওদের জীবনে। শিল্পীর শৌখিন ক্যানভাসে ওদের ছবি ফুটে উঠবে বোদ্ধার উর্বর মস্তিষ্কে চুলচেরা বিশ্লেষণ। আর্ট গ্যালারিতে সুচারু প্রদর্শনী যেন পাবলো পিকাসোর তুলির টানে শ্রেষ্ঠ ফসল। এসবই হবে, এসবই হবে, এসবই হবে। শিল্পীর নামে, সংস্কৃতির নামে সুদূর ঝরে যাবে শৈশব পথের দুধারে। শুকনো ঘাসে কাগজের স্তূপে বারুদের গন্ধে ঢাকা পড়ে যাবে শৈশব। ফুলগুলো ঝরে যাবে, শুধু শোভা পাবে দেওয়ালে দেওয়ালে, শুধু বন্দী হবে শৌখিন ক্যামেরার লেন্সে। দিগন্তের ডাক শুধু দিগন্তেই থাকে, মরু পথে নদী হারায়, জাগরণের গান শুধু অকারণ। ঝরে যায় শৈশব, স্বপ্নের ছবি, স্বপ্নের ছবি শুধু দিগন্তের বুকে। নমস্কার। ঝরে যায় শৈশবের গান শুনলাম সৌমিত্রর কবিতার মধ্যে। যদি
এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।